হ্যালো এভরিওয়ান, তো যারা ডিমের কুসুম বা সাদা অংশ খেতে ভালোবাসো না তাদের জন্য নিয়ে চলে এসেছি ডিমের একটা মজাদার রেসিপি। তার জন্য আমি 3টে ডিম ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে আরেক জায়গায় জলটাকে ভালোভাবে গরম করে 5 মিনিটের জন্য ডিমটাকে ভাপিয়ে নেব। তারপর ভাপানো হয়ে গেলে আমি ডিমগুলোকে পিস পিস করে কেটে নেব। তো ডিমগুলোকে পিস পিস করে কাটা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা ডিমগুলো আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর আমরা মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। তো আমাদের মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। তো ডিমগুলোকে আমরা কিছুক্ষণ মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য জল। জলটা দিয়ে আমরা 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে জলটা গা মাখা হয়ে যায়। তারপর উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ডিম ভাপা। এই ডিম ভাপা রেসিপিটা তো অনেক মজা, আমার তো খুব ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ডিম ভাপা রেসিপিটা ট্রাই করলে কমেন্টে জানিও।